সুপ্রভাত বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের টিভি টেকনিশিয়ান মিস্টার সীমন্ত গড়াই, ওনার ফোন নাম্বার 9933963242। উনি একটি টিভির ইয়োক প্রবলেম রিসলভ করছেন। ইয়োকটাকে খুলে দেখছেন কোথায় প্রবলেম আছে। একটা লাইনে প্রবলেম পাওয়া গেছে, সেটা ভোল্টেজটা পাস হচ্ছে না। সেইটা প্রবলেমটা ফল্ট ফাউন্ড করতে হবে। ফল্ট ফাউন্ড করতে গেলে পুরো ইয়োকটাকে খুলতে হবে। দুটো পার্ট আছে, দুটো পার্ট পরস্পর খুললেই বোঝা যাবে প্রবলেমটা কোথায় আছে। আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ এটা দেখানো হচ্ছে।